আমরা খুব সহজে এরকম পানি গরম করার হিটার তৈরি করতে পারি। এই যে এরকম ভাবে গরম হবে। সেক্ষেত্রে আমরা যে দুই মাথায় কেবল লাগাইয়া হাফ গজ বা এক গজ তার দিয়ে গরম করতে পারি এই যে কোনো এক বাটির ভিতরে। কিন্তু এটা যখন গরম দিবেন তখন কিন্তু হাত দিয়ে ধরা যাবে না। এটাই আমাদের এতটুকুই আমাদের পানির হিটার। এই দুইটা প্লাগ লাগাবেন, একটা কারেন্টে দিবেন আর একটা যে মগের ভিতরে দিবেন, তাহলে কিন্তু পানি গরম হবে। তো সেক্ষেত্রে কিন্তু হাত দেওয়া যাবে না সেটার ভিতরে। এইটুকুই আমাদের পানি গরম করার মেশিন। এইটাই আমাদের পানি গরম করার মেশিন হয়ে গেছে কিন্তু। তো এইভাবে করতে পারেন। আর যদি বলেন না আমি যে তারটা যদি পুড়ে যায় কোনোভাবে ভিজে যায়, সেক্ষেত্রে এরকম চিন্তা ভাবনা থাকে, তো তাহলে আপনার ওই যে সকেট লাগাইতে হবে, সেইগুলো এখন দেখাবো। বাড়তি কাজ আমাদের কিন্তু আগে তৈরি করে হয়ে গেছে। এখন আমরা বাড়তি কাজ যেটা করতে পারি সেগুলাই যে একটা সকেট নিলাম, কয়েক খণ্ড তার নিলাম, যে তারটা আমাদের কাজে লাগবে পরে। এরপরে এই যে একটা 100 কে রেজিস্টার এলইডির সাথে প্লাস লাইনে লাগাই দিবেন। লাগাই দিয়ে সাইয়া এটা হচ্ছে আমাদের ইন্ডিকেটর, এটা না দিলেও কিন্তু চলবে। এই বললাম এটা বাড়তি কাজ। এটা দিছি আমি জাস্ট কারেন্টটা আসলো কিনা সেটা দেখার জন্য। এটা দেওয়ার কোনো প্রয়োজনও নাই, কিন্তু ওই যে কারেন্টটা দেখতে পারবেন সেই ক্ষেত্রে প্রয়োজন। তো আমি এটা দেখাচ্ছি কিভাবে কাজ করে। আপনারা এক ভিডিও দুইটা জিনিস শিখতে পারবেন। যে কোনো এসি লাইনে যে 220-এর, তাহলে আমরা এই যে এইভাবে কারেন্টের ইন্ডিকেটর বানাতে পারবেন 220 ভোল্টের। একটা 100 কে রেজিস্টার, একটা এলইডি, ব্যাস। এলইডি প্লাস লাইনে রেজিস্টার লাগাবেন। তো আমরা তারগুলো আগে খন্ড করে নিছি, একটু পেঁচাই নিয়ে মোটা করে নিলাম। সেই ক্ষেত্রে যে তার দিলে হবে এখানে। আমি এটা দিয়ে দেখাচ্ছি। সকেটের দুই প্রান্তে দুইটা লাগাবেন। তো আমরা এটা ইন্ডিকেটরটা লাগাই নিব। দুই পাশে দুইটা তার লাগাইছি, আর এই যে ইন্ডিকেটরটা লাগাই নিব। এখন ইন্ডিকেটরের তে এক লাইন আমরা দিছি এলইডির এক প্রান্তে, আর একটা যে রেজিস্টারের যে মাথাটা আরেক প্রান্তে লাগাই দেব। তো দেখেন এই যে আমাদের এইভাবে এখন হয়ে গেছে। এখন এটা লাইন দিলে কিন্তু ইন্ডিকেটর জ্বলবে, প্লাস এই লাইন দিলে লাইন আসবে, আপনার পানিটা গরম হবে এই পর্যন্ত। আর এই যে এই দুইটা জিনিস খেয়াল রাখবেন যে একত্র না থাকে। যেটা ছোঁয়া লাগে থাকলে কিন্তু ফায়ার হবে, সেজন্য ছোঁয়া লাগা যাবে না। এই ছোঁয়া না লাগার কারণে পানি থাকবে, এই পানিটা গরম হয়। তো আমরা এটা এখন বসাই দিই ওই আমাদের যে আমরা যে একটা কৌটা নিছি সেটার ভিতরে। যেভাবে করে নেবেন, নিয়ে এখানে সুন্দর করে বসাই দিবেন। বসাই দিয়ে সাইডা যে নাট আছে না, নাটগুলো আটকে দিবেন। আর এই যে এখন আমরা ইন্ডিকেটরটা যেখানে আরেকটা ছিদ্রি করছিলাম, সেই ছিদ্রি এখানে ইন্ডিকেটরটা দিয়ে দিলাম, চাপ দেওয়া লাগাই দিলাম। কিন্তু আমাদের কাঙ্ক্ষিত সেই ডিভাইস তৈরি হয়ে গেছে। আর একটা জিনিস আপনি করতে পারেন, সেটা হচ্ছে যে এই যে মগের যে মানে উপরের যে অংশটা আছে আপনার কৌটার, সেটা তো লাগাতে পারেন। যে এখানে যদি না এইটাই আমরা এই যে আরেকটা নিয়ে মানে ওটা বাদ দিয়ে যদি এইভাবে করেন যে না আমি এটা উপরে দেবো, তাহলে যেখানেও আপনারা ছিদ্র করে দিতে পারেন। সেক্ষেত্রে এখানে একটু ছিদ্র করে নিয়ে তারপরে এখান থেকে যে এখানেও কয়েকটা ছিদ্র করে দিবেন, দিয়ে তারপরে এই লাইনটা দিয়ে দিলেই, তো এখানে লাইনটা দিয়ে দিলে তাহলে হয়ে গেল। আমি দিচ্ছি এইভাবে, আপনারা দিবেন হচ্ছে এই কোটের যে উপরের যে অংশটা আছে ওইটাতে দিতে পারেন, তাহলে হবে। এখানে না দিলেও চলবে। এখানে যদি তার নিচে থাকে সকেট তাহলে তো উল্টো পড়ে যাবে, যার কারণে আপনারা কোটের উপরে দিলেও ভালো হয়। তো যাই হোক, এটা এক জায়গায় বসালেই হলো। এভাবে দিলে কি পানিটা এখানে ভিজবে না, তো ওই তারগুলা গরম হওয়ার কোনো সম্ভাবনা নেই। তো দেখেন এখানে কিন্তু অবশ্যই কারেন্ট থাকবে, সবসময় আপনারা সতর্ক থাকবেন। তো এই যে আমি পানিটা গরম দিয়ে দেখাই, সুন্দরভাবে হিট হচ্ছে। তো আপনারা এইভাবেই তৈরি করে নিতে পারেন আপনাদের সেই পানি গরম করার যে হিটার। তো আজকের মতো আমি এখানেই শেষ করছি। আবার কোনো এক ভিডিওতে দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।